नमस्कार माय डियर स्टूडेंट्स, दिस इज़ योर फर्स्ट एसएसटी क्लास ऑफ स्टैंडर्ड 4। तो टुडेज़ आवर टॉपिक इज द नॉर्थन माउंटेन वॉल, जे उत्तरे जे पर्वत श्रेणी रही है से उत्तर पर्वत श्रेणी जे मध्य जे जे पर्वतगुली रही है से हमें आलोचना करब ये चैप्टारे। तो तार मध्य देखो तुम्हारा हिमालय नाम आगे शुने तो हिमालय देखो हमें विभिन्न भावे सहाज्य कर क्यों सहाज्य कर आसा चैप्टार पढ़े जानते पर। तुम्हारा इंडियन मैप तो निश्चय देखे एर आगे स्टैंडार्ड 3 क्लस तुम्हारा पे तो तुम्हारा इंडियन मैप्ट जो फलो कर तक देखो जो नर्थर दिखे ऊपर दिखे से हिमालय ठीक है। तो से हिमालय देखो से प्राकृतिक बॉर्डर जेटा चायना के इंडिया थे के सेपारेट कर प्राकृतिक भाव तैरी उत्तर दिखे एट उत्तर पूर्व दिखे एट म्यांमार के सेपारेट कर हिमालय जार अर्थ हलो एबोड अफ स्नो तुषार गृह। द माउंटेन वॉल अफ हिमालय स्ट्रेचेस इन फॉर्म ऑफ एन आर्क फ्रॉम काश्मीर इन द वेस्ट एंड नैरो डाउन टू अरुणाचल प्रदेश इन द ईस्ट। एटा देखबे जे जम्मू काश्मीर थेके जे हिमालय भाटा सेटा जम्मू काश्मीर थेके शुरू होयेछे एबं बाका होये सेटा अरुणाचल प्रदेशे एबं माने पूर्व दिके गिये पूर्व दिक अरुणाचल प्रदेश पर्यन्त एटा प्रसारित होयेछे। एबं एर जे लेंथटा एटा हलो 2500 किलोमीटर एबं विड्थ हलो जेटा प्रस्थटा सेटा 150-140 किलोमीटर पर्यन्त। नेपाल एंड भूटान आर टू कंट्रीज दैट लाई कम्प्लीटली विदिन द विड्थ अफ द हिमालयस। ये प्रशस्त प्रस्थटा तार 400 किलोमीटर तार मध्य नेपाल और भूटान दोटो कान्ट्रीओ पड़े और दोटी कान्ट्री के सेपारेट कर ठीक है। द स्टेट्स अफ इंडिया हुई लाई इन द नियर अफ हिमालय माउंटेन रेंजेस आर पार्ट अफ जम्मू काश्मीर हिमाचल प्रदेश उत्तराखंड सिक्किम नॉर्दर्न वेस्ट बेंगल एंड द नॉर्दर्न ईस्टर्न स्टेट्स अफ अरुणाचल प्रदेश पार्टस अफ आसाम नागालैंड मणिपुर मेघालय मिजोराम एंड पार्ट अफ त्रिपुरा। एट देखो जो हिमालय माउंटेन रेंजटा एट जम्मू काश्मीर थे शुरू कर मैं अनेकगुलो राज्य के एट स्पर्श कर जमन हिमाचल प्रदेश उत्तराखंड एट तो नर्थर दिखे ऊपर दिखे तुम्हारा इंडियार मैप्ट फलो कर लेते सेखान थेके अरुणाचल प्रदेश आसाम नागालैंड मणिपुर मेघालय मिजोराम एवं त्रिपुरा एर मध्य पड़े। ये हिमालय पर्वतटी सेटी माने समांतरल भावे तीनटी भागे भाग करा हुए छे ठीक है। प्रथमटा हलो दा हिमाद्री दा ग्रेटर हिमालयस तारपर हलो दा हिमाचल और मिडल हिमालयस एंड द शिवालिक हिल्स और द आउटार हिमालय। तो तीन भागे भाग कर हिमालय हिमालय पर्वतटी प्रथम हलो कि हिमाद्री जेटा सब ऊपर दिखे और सबसे बड़ो एरिया तैरीय हलो मिडल हिमालय मजखने जो हिमालय से हलो मिडल हिमालय तर हलो आउटार जेटा शिवालिक। तो तीन नाम तुम्हारा मन रखे जे द तीनटा बेसिक पार्टसे डिवाइड करा आछे हिमालयटे हिमालय के जेटा हलो द हिमाद्री द हिमाचल एंड द शिवालिक ए तीनटी तीन भागे डिवाइड करा हुए छे। ताहले जे ग्रेटर पार्टटा जे बड़ो पार्टटा सेटा हलो द हिमाद्री हिमाद्रीटा देखो दिस माउंटेन रेंज फ्रम द हाइएस्ट पार्ट अफ द हिमालय एटा हिमालयर मध्ये सबचे उच्च अंश एकटा। द एवरेज हाइट अफ एन रेंज इज अबाउट 6000 मीटार्स एबाव द सी लेवल समुद्र तल थेके एर उच्चता हलो 6000 किलोमीटर। दिस पार्ट रिमेन्स कवर्ड विथ स्नो थ्रू आउट द इयर एंड इट इज हैंस कॉल्ड हिमाद्री और स्नो माउंटेन। एट बचर पर बचर तुषार द्वारा आवृत ढाका थाके तो जार कारण हिमाद्री बला हय। सम अफ द वर्ल्ड हाइएस्ट पिक आर फाउंड इन दिस रिजियन ठीक है। जे पृथ्वी मध्य जतगुली माउंटेन मान उच्चतम पर्वत श्रृंग रही है तरह मध्य बसिभाग हिमाद्री मध्य पड़े और हिमाद्री रेंजर मध्य अवस्थित। ऑल द पिक्स आर पार्टिकुलरली कवर्ड विथ स्नो ड्यू टू कोल्ड
extreme cold, there is no vegetation in the Himadri region. তো এখানে সারা বছর তুষার পড়ে, যার কারণে এখানে গাছপালা হয় না, তেমন হয় না বললেই চলে। তো সারা বছর এখানে তুষারে ঢাকা থাকে, ঠিক আছে। স্কেলিং দ্য হিমালয়ান পিকস আর অলওয়েজ বিন এ চ্যালেঞ্জ টু মাউন্টেনার্স। তো যেখানে হিমালয়ে, তো তোমরা জানো যে অনেকেই পর্বতারোহী হিমালয়তে উঠেছেন, তো এই যে ঠান্ডা সেখানে প্রচণ্ড ঠান্ডা, তার কারণে এই হিমালয় রেঞ্জে ওঠাটা একটু কষ্টকর হয়ে ওঠে যারা পর্বতারোহী। দ্য হাইয়েস্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড, তোমরা জানো মাউন্ট এভারেস্ট, তোমরা আগেও পড়েছো যে হাইয়েস্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড সেটা হলো মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হলো 8,848 meters, ইজ লোকেটেড ইন দ্য হিমাদ্রি রেঞ্জ ইন নেপাল, যেটা নেপালের হিমাদ্রি রেঞ্জের মধ্যে পড়েছে এবং ওয়ার্ল্ড লার্জেস্ট মাউন্টেন। এডমন্ড হিলারি, এ নিউজিল্যান্ডার অ্যান্ড টেনজিং নর্গে শেপরা, ক্লাইম দ্য সামিট অফ মাউন্ট এভারেস্ট ফর দ্য ফার্স্ট টাইম অন 29th May 1953। যে প্রথম যিনি এই মাউন্টেনের মধ্যে উঠেছিলেন মাউন্ট এভারেস্টে, তিনি হলেন এডমন্ড হিলারি, একজন নিউজিল্যান্ডার এবং টেনজিং নর্গে তারা প্রথম মাউন্টেনে উঠেছিলেন, স্কেলিং করেছিলেন। সেটা হলো ডেটটা হলো 29th May 1953। বচেন্দ্রী পাল ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান উমেন টু হ্যাভ রিচ দ্য সামিট অফ মাউন্ট এভারেস্ট ইন 1984। যে মহিলা প্রথম পর্বত আরোহণ করেছিলেন হিমালয়ে, তিনি হলেন বচেন্দ্রী পাল, যিনি 1984 প্রথম সেখানে উঠেছিলেন। While Santosh Yadav is the only woman in the world to have climbed Mount Everest twice in 1992 and 1993. এবং প্রথম মহিলা যিনি দুবার তিনি সেই মাউন্ট এভারেস্টে গিয়েছেন, তিনি হলেন সন্তোষ ইয়াদব। প্রথম হলো ফার্স্ট তিনি গিয়েছেন 1992, তারপরে 1993। দেখো একটা মজার ব্যাপার হলো যে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে টোটাল মানে হাইয়েস্ট পিক উচ্চতম পর্বত যেগুলো রয়েছে তার মধ্যে 14টা টোটাল রয়েছে ওয়ার্ল্ডের মধ্যে, এর মধ্যে 9টা পর্বতই রয়েছে এই হিমালয়ের মধ্যে। অন্যান্য যে পর্বতগুলি রয়েছে সেটা 8,000 meters পর্যন্ত আছে সমুদ্র থেকে, ঠিক আছে, সমুদ্রের তলদেশ থেকে সেটা 8,000 meters পর্যন্ত রয়েছে। তার মধ্যে একটি হলো মাউন্ট কেটু, যার উচ্চতাটা হলো 8,611 meters, কাঞ্চনজঙ্ঘা 8,598 meters, ধওলাগিরি 8,172 meters, গঙ্গা পর্বত 8,126 meters, অ্যান্ড অন্নপূর্ণা 8,078 meters, ঠিক আছে। এই যে আর অন্যান্য পর্বতগুলি রয়েছে, তোমরা এগুলো ভালো করে মুখস্থ করবে যে এই পর্বত শ্রেণীগুলো তাদের উচ্চতাটা কতটুকু। মাউন্ট ক্যালাস ইজ দ্য অ্যানাদার ফেমাস পিক, মাউন্ট ক্যালাসটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা পর্বত। ইট ইজ কনসিডার্ড হোলি বাই দ্য হিন্দাস হু বিলিভ দ্যাট ইজ দ্য অ্যাবোর্ড অফ লর্ড শিবা, এটাকে একটা পবিত্র পর্বত হিসেবে আমরা হিন্দুরা মনে করি। আর এখানেও সবসময় কী থাকে, তুষার দ্বারা আবৃত থাকে, যার কারণে এখানে কি বলা হয়, এটা সাদা তুষারে আবৃত থাকে, তো এখানে এটাকে শিবের গৃহ বলা হয়। লেক মানসরোবর হুইচ ইজ অ্যাট দ্য ফুট অফ দ্য মাউন্টেন লাইজ দ্য তিব্বতিয়ান পার্ট অফ চায়না, যে মানসরোবর লেকটা রয়েছে, হ্রদটা রয়েছে, সেটা তিব্বতে, চায়নার তিব্বত পার্টে অবস্থিত, তিব্বত অংশে অবস্থিত। দিস ইজ অলসো কনসিডার্ড সেক্রেট বাই দ্য হিন্দাস, হিন্দুদের দ্বারা এটাও একটা পবিত্র হ্রদ হিসাবে একে মানা হয়। দ্য ফোর মেইন হিমালয়ান রিভার্স, হিমালয়ের যে চারটি রিভার সেটা, তার মধ্যে যে চারটা মেয়ে খুব গুরুত্বপূর্ণ সেটা হলো দ্য সতলুজ, দ্য সিন্ধু এবং ঘাগরা, যেটা গঙ্গার একটা অববাহিকা, অ্যান্ড দ্য ব্রহ্মপুত্র হ্যাভ দেয়ার সোর্স নিয়ার লেক মানসরোবর, যার উৎস এই মানসরোবর থেকে। নিয়ার দেয়ার সোর্স দেয়ার রিভার্স আর লার্জ মাসেস অফ আইস কল গ্লেশিয়ার, দেখো গ্লেশিয়ারটা কি আমরা জানি বরফের টুকরো, সেটা বরফের টুকরো হয়ে কি হয় মানে যে তুষার আবৃত থাকে বরফটা, সেখান থেকে টুকরো টুকরো হয়ে জলের সাথে মিশে ভাসতে থাকে, যেটাকে গ্লেশিয়ার বলা হয়। দ্য গ্লেশিয়ার মেল্ট
and form rivers as they move slowly downward. The Gangotri and the Yamunotri glacier in Uttarakhand give birth to the Ganga Yamuna rivers. ঠিক আছে? তো এটা কি হয়, আস্তে আস্তে বরফের টুকরো জলের সাথে ভাসতে ভাসতে জলের সাথে মিশে যাচ্ছে এবং জল জলের যে জলটা সেটার পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। দেখো দ্য গঙ্গোত্রি দ্য ইমুনোত্রি গ্লেশিয়ার যে দুটি রয়েছে সেটা গঙ্গা এবং যমুনা সেখান থেকে জন্ম হয়েছে বা সেখান থেকে উৎস সৃষ্টি হয়েছে বলতে পারো। নেরো গ্যাপস ইন দ্য মাউন্টেন রেঞ্জেস আর কল্ড পাসেস। মাউন্টেন যে পর্বতগুলি তার মধ্যে যে ছোট ছোট গ্যাপ রয়েছে সেটাকে বলা হয় পাসেস। ইন হিস্টোরিক টাইম দ্য ট্রেডার্স অ্যান্ড দ্য ইনভেডার্স এন্টার থ্রু দেয়ার পাসেস। খাইবার পাস নাও ইজ ইন পাকিস্তান অ্যান্ড দ্য কারাকোরাম পাস ইন জম্মু অ্যান্ড কাশ্মীর দ্য হাইয়েস্ট অ্যান্ড মোস্ট ডিফিকাল্ট পাসেস। দেখো আগে মানুষ তাদের যাতায়াতের জন্য সমুদ্র পথেই মূলত আসা যাওয়া করতো, কিন্তু যখন ভারতে তারা প্রবেশ করতো হতো তারা অনেক সময়ই অনেক ব্যবসায়ীরা অনেক যারা লুটপাটও করতে আসতো তারা ওই নেরো যে গ্যাপগুলো রয়েছে পাহাড়ের মাঝখানে যে ছোটো ছোটো গ্যাপ যার মধ্যে দিয়ে তারা প্রবেশ করতো এবং ভারতে আসতো। তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ পাস যেটা আছে একটা হলো খাইবার পাস একটা হলো কারাকোরাম। তো খাইবারটা তো এখন পাকিস্তান রয়েছে এবং কারাকোরামটা সেটা জম্মু কাশ্মীরে রয়েছে এবং সবচেয়ে মানে খুবই এটা বাঁকা একটা পথ এবং খুব কষ্টকর পথটা। তো সেটা এবং হাইয়েস্ট অ্যান্ড দ্য মোস্ট ডিফিকাল্ট পাসেস। দেখো এই চ্যাপ্টারের হিমাদ্রিটাই আজকে আলোচনা করলাম। আরও দুটি যে পার্ট রয়েছে দ্য হিমাচল অ্যান্ড দ্য শিবালিক এটা আমি আগামী দিন তোমাদের ক্লাসে সেটা আলোচনা করব। তোমরা আজকে যেটা পড়িয়েছি তোমরা এটা আবার ভালো করে ক্লাসের মধ্যে বাড়িতে পড়বে আর নেক্সট ক্লাসে তো আমি পরবর্তী চ্যাপ্টারটা আবার আলোচনা করব ভালো করে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে আজ এ পর্যন্তই, নমস্কার।